Dear civil engineers, welcome back to Civil Engineers Training Academy. আমি আমাদের একটা সাইডে এসেছি এবং এখানে আমাদের রড বাঁধার কাজ, ছাদের রড বাঁধার কাজ প্রায় শেষ। তো আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এই বিষয়টা নিয়ে। যেমন যদি আমরা এই প্যানেলটার দিকে তাকাই, সেক্ষেত্রে দেখতে পারবেন যে আমাদের দুই লেয়ারের রড আছে সাপোর্টের দিকে, একটা হচ্ছে টপ লেয়ার আর একটা হচ্ছে বটম লেয়ার। সো মিডলের দিকে আমাদের যে দুই লেয়ারের রড থাকে, এখানে 5.5 ইঞ্চি দূরে দূরে রড দেওয়া হয়েছে। এই যে একটা লেয়ার এই যে দুইটা লেয়ার, এই দুইটা লেয়ারের একটা রড সোজা চলে গেছে নিচ দিয়ে এবং পরবর্তী রডটা কিন্তু ক্রাঙ্ক করে উপর দিয়ে চলে গেছে। এবং রডের ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আমাদের নিচের যে রড বা রিবার, এটা কিন্তু অলওয়েজ বিমের নিচ দিয়ে যাবে, এবং যেটা টপ বার সেটা থাকবে বিমের উপর দিয়ে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সাইডে বা সাইড মেনটেন করার ক্ষেত্রে বা সাইডে থাকার ক্ষেত্রে। এবং এখানে হচ্ছে 0.75 ইঞ্চ ক্লিয়ার কভার ইউজ করা হয়েছে। এবং অবশ্যই যেহেতু এখনও কমপ্লিট হয়নি, এই যে দুইটা রড টপ অ্যান্ড বটম, এই দুইটা রডের মাঝেও যে পরিমাণ মতো যে ক্লিয়ার কভারটা আসবে সেটা প্রোভাইড করা হবে। এবং আমাদের যে মিডল লেয়ারটা আছে, এখানে দুইটা এক্সট্রা টপ প্রোভাইড করা হয়েছে। আমাদের এখানে দুইটা, এই হচ্ছে আমাদের এক্সট্রা টপ এবং এই হচ্ছে আর একটা এক্সট্রা টপ, এবং এর মাঝে এই একটা এবং একটা দুইটা টপ প্রোভাইড করা হয়েছে, দুইটা এক্সট্রা টপেও আমাদের কিন্তু বিমের উপর দিয়ে যাবে, তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের এই যে আমরা ক্রাঙ্ক বারটা ইউজ করি, কথা হচ্ছে ক্রাঙ্কটা হবে কত দূর, বা এই যে আমরা এক্সট্রাটা প্রোভাইড করে লেন্থটা কতটুকু হবে, সেটা হচ্ছে যে আমাদের যে সাপোর্ট ফেস মানে বিম থেকে শুরু করে, যদি স্ল্যাব প্যানেলের যেই পাশটা কন্টিনিউয়াস, যেমন এই পাশে একটা ছাদ আছে, বিমের ওই পাশে আর একটা ছাদ আছে, তার মানে এটা কন্টিনিউয়াস। তো এরকম যখন কন্টিনিউয়াস সিচুয়েশনে থাকবে, সেই সিচুয়েশন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে L/3 ডিস্টেন্স পর্যন্ত, আপনার স্ল্যাব প্যানেলের যে লেন্থ, এইটার L/3 ডিস্টেন্স পর্যন্ত এই টপটা আসবে। এবং আমাদের অন্য যে পাশটা আছে ডিসকন্টিনিউয়াস পার্ট, এই ডিসকন্টিনিউয়াস পার্টে কিন্তু L/4 হবে। এই যে ডিসকন্টিনিউয়াস পার্টের L/4 মানে আমাদের ডিসকন্টিনিউয়াস, আমরা জানি যে ডিসকন্টিনিউয়াস যে পোর্শন থাকে সেখানে আমাদের সাপোর্ট মোমেন্টটা কম থাকে এবং মিডলের দিকে সাপোর্ট মোমেন্টটা বেশি থাকে। দ্যাটস ওয়াই আমাদের এরকম একটা অ্যারেঞ্জমেন্ট চলে আসে। এবং আমাদের মিডল পোর্শনে কিন্তু টপের রেনফোর্সমেন্ট প্রয়োজন হয় না, যেহেতু এখানে আমাদের যে মোমেন্ট ডায়াগ্রাম, সেই মোমেন্ট ডায়াগ্রাম থেকে আমরা জানি আমাদের এইখানে উপরে কিন্তু রেনফোর্সমেন্টের প্রয়োজন হয় না। এই হচ্ছে মোটামুটি আমাদের ছাদের যে রডের বিষয়টা। সো এই ছিল আমাদের আজকের বিষয়। এবং এই পাশে আমাদের সিঁড়ি রাখা হয়েছে। সিঁড়ি যখন স্টার কেজ নিয়ে অন্য একটা ভিডিও বানানোর চেষ্টা করব, স্টার কেজের কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সো থ্যাংক ইউ ফর রেস্টিং উইথ আস। এবং আপনাদের যদি কিছু জানার থেকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। এবং অবশ্যই ভিডিওটা লাইক দেবেন। এবং আমাদের যে বিল্ডিং ডিজাইনের উপরে যে কোর্সগুলো আছে, এগুলো যদি আপনারা করতে চান বা শিখতে চান, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে যেতে পারেন। এবং আমাদের যে ইম্পর্টেন্ট এক্সেল ম্যাটেরিয়ালসগুলো আছে, সেগুলোও যদি নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের ওয়েবসাইটে যেতে পারেন। আশা করি আপনারা, আমি যেভাবে করে বিল্ডিং ডিজাইন করি, আপনারা জিনিসগুলো শিখতে পারবেন। সো থ্যাংক ইউ ভেরি মাচ ফর রেস্টিং উইথ আস।